কাশিদাসী মহাভারত বন পর্ব ৭১। ভীমান্বেষণে যুধিষ্ঠিরাদির যাত্রা। যুধিষ্ঠির বলে, মুনি কর অবধান, ভীমের বিলম্বে মোর আকুল পরাণ। কেমন কুবুদ্ধি প্রভু হইল মম মনে, ভীমেরে পাঠানো আমি পুষ্পের কারণে। যখন বিপদকাল হয় উপস্থিত, পাপযুক্ত বুদ্ধিতে আচ্ছন্ন হয় চিত। কুকর্ম যতেক বুঝে সুকর্মের প্রায়, নহে প্রবর্তিত কেন কপট পাশায়। আশ্চর্য দেখো আর বিধির ঘটন, পঞ্চ ভাই কৃষ্ণা সহ আইলাম বন। অস্ত্রশিক্ষা হেতু পার্থ স্বর্গেতে রহিল, মিছা কার্যে পুষ্প হেতু ভীমসেন গেল। ব্যস্ত প্রাণ না দেখিয়া দহাকার মুখ, বিধি দেয় দুঃখের উপরে আর দুঃখ। এত বলি ঘটোৎকচে করেন স্মরণ, স্মরণ করিবামাত্র ভীমের নন্দন। আসিয়া সবার পদে করিল প্রণতি, আশীর্বাদ করিয়া বলেন নরপতি। ভাগ্যে আজি দেখিলাম বদন তোমার, মন দিয়া শুন বাপু কহি সমাচার। পুষ্পহেতু গেল ভীম জনক তোমার, বহুদিন না পাই তাহার সমাচার। এই হেতু চিন্তা সদা হতেছে আমার, ঘটোৎকচে সংকটে করহ উদ্ধার। প্রাণের অধিক মম বৃকোদর ভাই, শীঘ্রগতি চল সবে তথাকারে যাই। আমারে লইবে আর ভাই দুইজন, সকল বর্ণের গুরু লইবে ব্রাহ্মণ। দ্রুপদ নন্দিনী কৃষ্ণা জননী তোমার, সে কারণে লইবারে মোর অঙ্গীকার। ঘটোৎকচ বলে, দেব তোমার আজ্ঞায়, পৃথিবী বহিতে পারি কত বড় দায়। মোর পৃষ্ঠে আরোহণ কর সব জনে, তোমার প্রসাদে তথা যাব এইক্ষণে। এত শুনি তুষ্ট হয়ে ধর্মের নন্দন, প্রশংসা করিয়া বহু দেন আলিঙ্গন। আরোহণ কইল আগে ব্রাহ্মণ মণ্ডলী, কৃষ্ণা সহ ৩ ভাই বৈশে কুতূহলী। চলিল ভীমের পুত্র ভীম পরাক্রম, অনায়াসে গমনে তিলেক নাহি শ্রম। দেখিয়া বনের শোভা আনন্দিত সবে, কুসুমিত কাননে কোকিল কলবরে। মধুপানে মত্ত হয়ে ভ্রমর ঝমঙ্কার, অনঙ্গ মোহিত অঙ্গরঙ্গে সবাকার। পশু পক্ষী মৃগেতে পূরিত বনস্থল, দিব্য সরোবর তাহে শোভিত কমল। বিহরে কৌতুকে রাজহংস চক্রবাক, নানাবন মৎস্য বিহরে লাখে লাখ। বিবিধ তোরাগ্রীব বহু নদ নদী, স্থাবর জঙ্গম যত কে করে অভি। প্রতি ডালে নানা পক্ষী করে কলবর, কৌতুকে দেখিছে যেন মহামহোৎসব। লঙ্ঘিয়া উদ্যান সব উপবন যত, উদ্দেশ পাইল গন্ধমাদন পর্বত। নানা কথা কহিতে লাগিল মুনিগণ, শুনিয়া সানন্দ বড় ধর্মের নন্দন। এইমতো অল্পক্ষণে রাজা যুধিষ্ঠির, উপনীত যথা আছে বৃকোদর বীর। দেখিল অনেক সৈন্য কুবের কিঙ্কর, যুদ্ধেতে লইল প্রাণ বীর বৃকোদর। দিব্য সরোবর দেখে অগাধ সলিল, কমল কুমুদ রক্ত শ্বেত পিতনীল। জলজন্তু বিহঙ্গম অতি মনোহর, কুসুম উদ্যান চারি তটের উপর। ক্রীড়ায় কৌতুকী মন ভীম মহামতি, হেনকালে দেখিল আগত ধর্মপতি। লোমশ ধৌমের কইল চরণ বন্দন, মাদ্রীপুত্র দুইজনে কইল আলিঙ্গন। মধুর সম্ভাষে তুষ্টা কইল যাজ্ঞসেনী, ভীমে সম্বোধিয়া কহে ধর্ম নৃপমণি। শুন ভাই, তব যজ্ঞ নহে এই কর্ম, দেব দ্বিজ হিংসা নহে ক্ষত্রিয়ের ধর্ম। হেন কর্ম কভু নাহি করিবে সর্বথা, কিছু না কহিয়া ভীম রহে হেট মাথা। বিদায় লইল তবে ঘটোৎকচ বীর, দিন কত তথায় রহেন যুধিষ্ঠির। সুবর্ণ পঙ্কজ পুষ্প তুলি সর্বজনে, ইষ্টের অর্চনা করে আনন্দিত মনে। ছায়া সুশীতল জল, স্থল মনোরম, সহজে সুখের স্থান দেবের আশ্রম। মৃগা করেন নিত্য ভীম মহাবল, আনয়ে বনের ফল ব্রাহ্মণ সকল। ভক্তিভাবে দ্রুপদ নন্দিনী ভক্তিমনা, ব্রাহ্মণ পালনে রতা জননী সমানা। এমনি কৌতুকযুক্ত আছে সর্বজন, একদিন শুন তথা দৈবের ঘটন। মৃগা করিতে ভীম গেল দূর বনে, নৌম্য পুরোহিত গেল সরোবর স্নানে। লোমশ পুষ্পের হেতু প্রবেশিল বন, নিঃসহায় আশ্রমে থাকেন 4 জন। হেনকালে জটাসুর বকের বান্ধব, বন্ধুর পরম শত্রু জানিয়া পাণ্ডব। হিংসা হেতু আশ্রয় করিল সেই বন, ছিদ্র চাহি সাবধানে থাকে অনুক্ষণ। না পারে হিংসিতে দুষ্ট ভীমে করি ভয়, বিশেষ রক্ষক মন্ত্র ব্রাহ্মণ পথয়। দৈবযোগে সেই দি দেখি শূন্যালয়, শীঘ্রগতি আসে তথা দুষ্ট দুরাশয়। ভয়ঙ্কর মূর্তি অতি গভীর গর্জনে, কহিতে লাগিল দুষ্ট ধর্মের নন্দনে। আরে পাপমতি দুষ্ট পাপিষ্ঠ পাণ্ডব, হিড়িম্বক আদি মোর বন্ধু ছিল সব। সবারে মারিল দুষ্ট ভীম তর ভাই, সেই অনুতাপে আমি নিদ্রা নাহি যাই। শোবাঞ্ছিত ফল আজি বিধাতা ঘটালো, সে কারণে 4 জনে একান্তে মিলিল। নিশ্চয় নিধান আজি করিব সবাকে, ভীমার্জুন মরিবেক তোমাদের শোকে। নিপাত হইল শত্রু, কাল হইল পূর্ণ, এতেক বলিয়া দুষ্ট ধরিলেক তূর্ণ। পৃষ্ঠে আরোপিয়া সবে উঠি শীঘ্রগতি, ভীমে ভয় করিয়া পলায় দুষ্টমতি। মহাভারতের কথা অমৃত সমান,
কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান।